গুড মর্নিং, নমস্কার। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা এখন আছি আরাকু ভ্যালির পথে একটা রোড সাইডের ছোট্ট দোকানে। তো কালকেই আমরা এসে পৌঁছেছি হচ্ছে ভাইজ্যাগের আরকে বিচে আমরা এখন আছি। সেখান থেকেই আজকে আরাকু ভ্যালির পথে যাচ্ছি। তো যেতে যেতে আমরা একটু চা খাওয়ার জন্য সত্যি বলতে দাঁড়িয়েছিলাম, কিন্তু এই দোকানটায় চা কিছু পাওয়া যাচ্ছে না। এটা একটা মিষ্টির দোকান। তো এখানে যেটা হয়, পরোটার মধ্যে না খুব সুন্দর নরম সুজি বা এই জাতীয় কিছুকে সুন্দরভাবে পেস্ট করে দেওয়া আছে। এবার আমি দোকানে গিয়ে জিজ্ঞাসা করলাম যে এটা কী দিয়ে বানানো। উনি আমাকে বললেন 10 টাকা। আমি ওনাকে হিন্দিতে জিজ্ঞাসা করলাম, ওনাকে ইংলিশে জিজ্ঞাসা করা হলো, বাংলা তো ছেড়েই দিন, ওটা কিছু বুঝছেন না। উনি বলেছেন অনলি তেলেগু 10 টাকা। আমি যাই বলেছি উনি আমাকে বলেছেন 10 টাকা, মানে উনি পার পিসের প্রাইস বলেছেন। ইন্দ্র অনেক কষ্ট করে এদিক ওদিক হাত পা নেড়ে বোঝানোর চেষ্টা করলো, ওকেও সেম আনসার দিল। ফাইনালি আমরা বললাম চলো খেয়ে দেখি। তো সমস্যা হচ্ছে এখানে ওনারা তেলেগু ছাড়া কিছুই বোঝেন না। হিন্দি খুব গুটি কয়েক মানুষ হিন্দি বুঝতে পারেন, আদারওয়াইজ হিন্দিও বোঝেন না। ইংলিশ ওই মেরে কেটে হয়তো খুব কম জন। এবার আমরা ভাগ্যবশত যে হোমস্টেটায় আছি, লাক্সারি হোমস্টে যেটা আছে, ওনার যিনি মালিক উনি টলিগঞ্জে থাকেন। তো সেই সূত্রে উনি খুব ভালো জানেন। এই যে ইন্দ্র এখন খেতেও শুরু করে দিয়েছে। ইন্দ্র কি খাচ্ছ? এটা কাজু দেওয়া আছে উপরে। হ্যাঁ, শুধু এটা বানানো হয়েছে আমসত্ব দিয়ে কিছুটা বেশি। আর এটা কি আছে? আমসত্ব খেজুরের মানে মিক্স করে বানানো হয়েছে। 20 টাকা দাম এটা। আর এটা তো অমৃতি। কিন্তু আমাদের কলকাতা সাইডে অমৃতি একটু শক্ত হয়, নরম, খুবই নরম। আচ্ছা। আর আমরা ওই একটা কেক খেলাম, মানে এরকম কেকগুলো, এগুলো 4টে থেকে 5টা করে থাকছে। এগুলো নিচ্ছে কত করে ইন্দ্র? 50। 5 পিস 50 টাকা। হ্যাঁ, মানে একটা এরকম প্যাকেটে থাকছে। আর ওই যে বললাম ওই পরোটার যেটা দিয়েছিলেন ওটা খেলাম। ওটা আবার ওনারা বলছিলেন কি গরম করে দেবার কথা। তো আমি বললাম গরম করা দরকার নেই, এটাই ভালো লাগছে বেশ। বাঙালির ওই ফুলকো লুচির থেকে নেতানো লুচি খুব ভালো খেতে। তো যাই হোক, চলুন আবার একটু পরে দেখা হচ্ছে। একদম আরাকু ভ্যালিতে গিয়েই কথা বলছি।
হোটেল থেকে বেরিয়ে প্রায় 100 কিলোমিটার চলে এসেছি। আমরা এখন আছি আরাকু ভ্যালিতে, আপনাকে ঘুরে দেখাই। এই বাইকটা এখানে রেখেছি। এইখানে চারিদিকে কিন্তু মশলার দোকান মানে ম্যাক্সিমাম, আর খাওয়ার দাওয়ার দোকানও কিছু আছে, এক দুটো। ব্যাম্বু চিকেন এখানে একটু ফেমাস, সেগুলো আছে। এই দেখুন, এই হচ্ছে মশলার দোকান। এখান থেকে আমরা মশলা কিনেছি। এই দাদারা আছেন, সব ধরনের মশলাই পাবেন আপনারা। মশলা আছে, কফি আছে, এগুলো হচ্ছে বিরিয়ানির মশলা, সঙ্গে কফিও আছে। আপনারা চাইলে এটা কফি বিনসও নিয়ে নিতে পারেন, সেটাকেও মানে ভেঙে বাড়িতে মিক্সারে গ্রাইন্ড করে নিতে পারেন। অথবা এই যে এগুলো আবার 3 রকমের আছে। এটা হচ্ছে সব থেকে ছোট, এরপরে হচ্ছে আপনার মাঝারি সাইজও আছে, একটা মাঝারি আছে, এটা হচ্ছে মাঝারি সাইজ, আর এটা সব থেকে বড় এইটা। তো এখানে আপনার মানে মেইন হচ্ছে মশলা। আমরা কিছু মশলা নিলাম এখান থেকে, কফি কফি পাউডার নিলাম আমরা। আর কি মশলা নিলাম প্রিয়াঙ্কা? আমরা নিয়েছি কফি পাউডার নিয়েছি, আর বাড়ির জন্য এই যে দারচিনি নিয়েছি, 3 প্যাকেট নিয়েছি, আর কফি মানে পাউডার নিয়েছি। এখন আমাদের একটুখানি বাম্বু চিকেন খাওয়ার প্ল্যান আছে। বাম্বু চিকেন খাবো, তারপর এখান থেকে বোরা খেয়ে ফাইনালি এখন বোরা কেভসে আছি, বাট আমরা বলেছিলাম যে আমরা বোরা কেভসে ঢুকবো না, তো অ্যাজ ইউজুয়াল আমরা ঢুকছি না। আমি বোরা কেভসের গেটটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে বোরা কেভসের ফাইনাল গেট, যেটা সরাসরি দেখা যাচ্ছে, ওটাই বোরা কেভসের ফাইনাল গেট। এই যে ইন্দ্র আর আমি বাইক নিয়ে দাঁড়িয়ে আছি, এখানে আশেপাশে পেছনে দোকান আছে। আর রাস্তা আরাকু ভ্যালির থেকে এর রাস্তা একটু খারাপ তুলনামূলক, কিন্তু আসা যাচ্ছে, খুব ভালোভাবে আসা যাচ্ছে। ওকে, তো চলো, বাই বাই।